আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরো একটা পিসি বিলের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। কে কেমন আছেন আর কে কোথা থেকে দেখতেছেন, কে কি পিসি ইউজ করতেছেন, কি পিসি কিনতে চান, আমার আজকের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেন। আমি কিন্তু প্রত্যেকদিন ভিডিও দিই শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে আপনার মন্তব্যগুলো জানিয়ে দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন, আর যদি করে থাকেন ইতিমধ্যেই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। যার জন্য আজকে পিসি বিল করতেছি ভাইয়ের নাম হচ্ছে শাওন হোসেন। শাওন ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পিসি বিল করতেছেন কি উদ্দেশ্যে, কি করবেন? গেমিং এর জন্য আর কি। গেমিং এর জন্য? হ্যাঁ। তাহলে গ্রাফিক্স কার্ড কই? গ্রাফিক্স কার্ডটা এখনো নেই নাই, আর এক সপ্তাহখানেক পরে বা 10 দিন পরে আপনার এখানে আবার আসবো গ্রাফিক্স কার্ড, মনিটর এগুলো নেওয়ার জন্য। তাই আজকে কি বাজেট নাই? না, আজকে বাজেট একটু ওকে, বাজেট কত ছিল? আমার বাজেট ছিল টোটালি আর কি 65 থেকে 70 এর ভিতরে, কিন্তু পিসি আমরা বিল করছি অনলি 43,000 টাকা। হ্যাঁ 43,000। তাহলে বাকি টাকা কই? ওই টাকা দেন, গ্রাফিক্স কার্ড দেই। না, আজকে আসবো না, আমি সপ্তাহখানেক পরে বা 10 দিন পরে আবার আসবো, আসার পরে আবার নিয়ে যাবেন। জিনিসগুলো নিয়ে যাব। ওকে, সো এখানে হচ্ছে ভাইয়ের পিসি অলরেডি বিল করা হয়ে গেছে। গ্রাফিক্স কার্ড কি নেওয়ার চিন্তা ভাবনা আছে? গ্রাফিক্স কার্ড চিন্তা ভাবনা কি আছে, মানে কোনটা নিতে চান? 4GB এরকম একটা আর কি। 4GB? হ্যাঁ। ওকে ভাই, 4GB কার্ড কিনতে যাচ্ছে। তো 4GB গ্রাফিক্স কার্ডগুলো মার্কেটে যেগুলো আছে আমি একটু আপনাদেরকে দেখাই। 4GB গ্রাফিক্স কার্ড আপনারা কিনলে যেটা কিনতে পারবেন সবচাইতে কম প্রাইসে, সেটা হচ্ছে 1050 Ti। 1050 Ti থেকে কিন্তু কম দামে 4GB কার্ড আপাতত মার্কেটে নাই। আর 1050 Ti কার্ডগুলো বর্তমানে কিন্তু আপনারা 29-30 এইরকম প্রাইসে পাবেন। প্রচুর পরিমাণ গ্রাফিক্স কার্ড কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে আছে, কোনো শর্টেজ নাই, কার্ড অ্যাভেলেবল আছে। সমস্যা যেটা সেটা হচ্ছে প্রাইসটা বেশি। সো আপনারা যারা গ্রাফিক্স কার্ড কিনতে চান ওয়েট করেন, আরও দাম কমলে তারপর কিনেন। আর আপাতত বেশি দামে কেনার দরকার নয়, যাদের একান্তই দরকার তারা কিনে নিতে পারেন। আর 4GB কার্ড আপনি যদি 1050 Ti কিনেন সেটা দিয়ে কিন্তু মোটামুটি গেম খেলা যাবে। বেটার হবে যদি আরও ভালো কার্ড নিতে পারেন, লাইক 1650 বা 1650 সুপার। সেক্ষেত্রে কিন্তু কার্ডের জন্য আপনার গুনতে হবে 35-36,000 টাকা। ওকে, সো ভাইয়া আসছেন হলো কোথেকে জানো? আমি সাভার থেকে আসছি। সাভার থেকে? ওকে, পিসি বিল করার পর অনুভূতি কি, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তাই? ওকে, আমার ভিডিও দেখতেছেন কতদিন যাবত? আপনার ভিডিও দেখতেছি 1 বছর যাবত। 1 বছর হইলো? আচ্ছা, পিসি বিল করা শেষ, এখন আর না দেখলেও চলবে, সমস্যা নাই। আমরা কিন্তু এখানে পিসির প্রত্যেকটা কম্পোনেন্ট সাজায় রাখছি। কি দেখবেন এরপরে ভিডিও? অবশ্যই দেখবো। দেখলে কি সুবিধা হবে বলেন তো? সুবিধা হবে আপনার ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, আপনার প্রাইসগুলো জানা যায়। হ্যাঁ আচ্ছা, যেমন ধরেন Ryzen 5 5600G এই গ্রাফিক্স কার্ডটার দাম এখনো আপনারা ওয়েবসাইট চেক করলে পাবেন 24,300 টাকায়। আমি ভিডিও দিয়ে আপনাদেরকে জানাই দিয়েছি এটা দাম কমছে, 22,500 টাকায় কিন্তু এখন পাওয়া যায়। তাহলে ভিডিও না দেখলে এই ইনফরমেশনগুলো গ্যাপ হবে এবং আপনি কম টাকার জিনিস বেশি টাকায় কিনে নেবেন, তাই তো? অনেক ধন্যবাদ। আমরা একটু আইডিয়া দিই এবার। ভাইয়ার পিসিতে আমরা ইউজ করছি Core i5 এর একটা প্রসেসর, যেটার মডেল 1510400। এবার এই প্রসেসরটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে জানাই। আমার হাতে যে প্রসেসরটা দেখতে পাচ্ছেন এটা অফিসিয়াল প্রোডাক্ট না। এখানে কিছু কাস্টমার আমাদের কাছে কিন্তু এই প্রসেসরগুলো কিনতে আসলে আপনারা বারকোড স্ক্যান দিয়ে, মানে কিউআর কোড দিয়ে অনেক সময় প্রসেসর স্ক্যান করতে চান। তো এই প্রসেসরগুলো মার্কেটে কিন্তু এখন প্রত্যেকটা দোকানে আপনারা দেখবেন এই প্রসেসরটাই আছে, যেটাতে আপনারা কিউআর কোড স্ক্যান করার কোনো কোড পাবেন না। আচ্ছা, এই প্রসেসরটা আপনারা কিনতেছেন 14,000 সামথিং, 13,800, 900, 14, 14,500 এইরকম রেটে। বাট আপনি যদি এখানে কিউআর স্ক্যান করতে চান, এরকম কোনো প্রসেসর কিনতে চান, অফিসিয়াল কোনো প্রসেসর i5 10400 কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাগবে 15,500 বা এরকম প্রাইস। ঠিক আছে, ওই টাকাও কিনাটা কোনো সমস্যা নাই, হয়তো 1-1,500 টাকা বাড়ালেই কিনা যাবে, কিন্তু মার্কেটে অ্যাভেলেবল নাই, মার্কেটে প্রসেসরটা নাই। মার্কেটে শুধু এই প্রসেসরটাই আছে সবার কাছে। 2-1 জায়গায় হয়তো আপনারা সেই প্রসেসরটা পাবেন। যাদের বাজেট বেশি থাকবে তারা সেটা নিতে পারেন। তবে প্রসেসরটা কি অরিজিনাল কিনা, প্রসেসরটা নকল কিনা, এটা নিয়ে অনেকেই কথা বলেন। প্রসেসর কোনোদিনই ডুপ্লিকেট হয় না, ইন্টেল হোক আর AMD হোক। প্রসেসর কখনোই কপি হয় না, কপি বানানো যায় না, নকলও হয় না। হয় যেটা সেটা হচ্ছে যে অথরাইজ আর নন অথরাইজ এরকম হয়। এটার জন্য বাংলাদেশে যারা অথরাইজেশন আছে তারা আনলে প্রাইসটা একটু বেশি পড়ে, আর আনঅথরাইজভাবে যেগুলো আসে এগুলার একটু প্রাইসটা কম থাকে। আচ্ছা, আর এই প্রসেসরগুলোর ওয়ারেন্টি কিন্তু 3 ইয়ার্স। সো আপনারা যার কাছ থেকে এই প্রসেসর নিচ্ছেন, শুধু এতটুকু যদি শিওর হওয়া যায় যে আমি যার কাছ থেকে নিচ্ছি 3 বছরের ওয়ারেন্টি মনে হয় এই কোম্পানি আমাকে দিবে, সো এতটুকু কনফিডেন্ট যদি আপনি পান সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন। সো এটা নিয়ে কনফিউশন যাদের ছিল, আমার মনে হয় আপনাদের কনফিউশন দূর হয়ে গেছে। বিল্ডের সাথে আমরা যে মাদারবোর্ড ইউজ করছি B560M DS3H ভার্সন 2, এই মাদারবোর্ডে কিন্তু 4টা র্যাম লাগানো যায়, আপাতত একটা র্যাম লাগানো আছে। আর গিগাবাইট মাদারবোর্ড, আপনারা সবাই জানেন যে 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে। সো এই বোর্ডটা থাকবে ভাইয়ের বিল্ডের সাথে। পাশাপাশি র্যাম ইউজ করা হয়েছে কিংসম্যানের
এখানে নন আরজিবি একটা র্যাম ইউজ করা হয়েছে 8GB 3200 মেগাহার্টজের তাইওয়ানের প্রোডাক্ট। আর কিংসম্যান ওয়ারেন্টিতে যখন আসবে আপনারা কিন্তু সাথে সাথেই ওয়ারেন্টি পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি থাকে এই প্রোডাক্টের। এসএসডি ইউজ করা হয়েছে এখানে 128GB, যেটা 4 ইয়ার্সের ওয়ারেন্টি, এবং এখানে লেখা আছে 4 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই এসএসডিটার উপরে দেখেন একটা সাদা কালারের হিটসিং আছে, যেমন পিসির মধ্যে অলরেডি লাগানো আছে। সো এই হিটসিংটা থাকার কারণে কিন্তু একটু কুল থাকবে, এসএসডিটা গরম হবে কম। সো এই পিসির মধ্যে আরও কিছু কম্পোনেন্ট আছে, লাইক মন্টেকের একটা পাওয়ার সাপ্লাই আছে, 550 ওয়াটের ব্রোঞ্জ, এখানে লেখা আছে বেটা ব্রোঞ্জ, 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। বাজেট যাদের বেশি থাকবে তারা অন্য ব্র্যান্ড নিতে পারেন, আরও ভালো ভালো ব্র্যান্ড। পাওয়ার সাপ্লাইটা দিয়ে কিন্তু উনি ভবিষ্যতে একটা ভালো গ্রাফিক্স কার্ড লাগাতে পারবে, যেহেতু 550 ওয়াট, এই জন্য কিন্তু বেশি নিয়ে নিছে। আদারওয়াইজ 350 কিন্তু দিলেও চলতো এই পিসিতে। একটা আইমাইসের কম্বো প্যাক আছে, আই মিন 2-in-1, যেখানে একটা কিবোর্ড এবং মাউস 8GB সহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফাইনালি যে চেসিস ইউজ করা হয়েছে এখানে এনটেক ব্র্যান্ডের, কেসটা কিন্তু দেখতে বেশ চমৎকার, সামনে থেকে দেখলেই বোঝা যাচ্ছে। 3টা চমৎকার কালারিং ফ্যান আছে সামনে, আর এখানে কিন্তু একজস্টের কোনো ফ্যান দেখতে পাচ্ছি না, পিছনে ফ্যান লাগান নাই, একটা ফ্যান লাগালে কিন্তু আপনার কুলিং সিস্টেমটা আরও ভালো হবে, ভিতরে গরম বাতাসগুলো বেরিয়ে যাবে। ভিডিওটা শেষ করে দেওয়ার পরে যদি পসিবল হয় একটা কুলার অবশ্যই লাগাই নেবেন, খুব বেশি কিন্তু খরচ না, মাত্র 200 বা 300 টাকার মধ্যে ফ্যান পাওয়া যায়। সো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, পিসির একজস্টের জন্য যে ফ্যানটা, এটা কিন্তু সবাই লাগানোর ট্রাই করবেন। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ভিডিওগুলো করি পিসি বিল করার পরে ইনস্ট্যান্ট, সো অনেক কিছুই কিন্তু আমাদের মাথায় থাকে না। যেমন এইখানে যে ফ্যানটা নাই, এটা আমি কিন্তু এইমাত্র লক্ষ্য করলাম। উপরের দিকে একটু তাকাই, দেখেন এখানে USB 3.0 একটা USB পোর্ট আছে, USB 2.0 দুইটা পোর্ট আছে, হেডফোনের জন্য এবং মাইক্রোফোনের জন্য আলাদা আলাদা দুইটা পোর্ট আছে। এই যে পোর্টটা দেখতে পাচ্ছেন, মানে সুইচটা, এটা কিন্তু কালার চেঞ্জ করার জন্য, ফ্যানের কালারিং চেঞ্জ হবে। RGB ফ্যান কিন্তু আছে সামনে, একটা পাওয়ার সুইচ আছে, উপরে মেশ ফিল্টার দেওয়া আছে, সাইডে টেম্পার্ড গ্লাস, আর সামনে এই অংশটুকু মেশ। সো এই হচ্ছে কম্পোনেন্ট। যাদের বাজেট 43,000 টাকা, তারা চাইলে এরকম একটা পিসি বিল করে নিতে পারেন। আর ভাইয়ের কাছ থেকে জাস্ট সর্বশেষ ভিডিও শেষ করার আগে একটু অনুভূতি জানতে চাই, যে এক্সপিরিয়েন্সটা কেমন আপনার, এই যে পিসি বিল করতে আসছেন আমাদের এখানকার, একটু যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেন। আমার ওইরকম কোনো এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আমি হাসান ভাইয়ের উপরে ভরসা করে এখানে আসছি আর কি। আচ্ছা, তো আমার কাছে ভরসা করে আসছেন, ঠিক আছে, কিন্তু পিসি বানানোর সময় তো আমার সাথে কথা বলেন না। আর আমি আসলে প্রাইসিংটা করি না, হ্যাঁ, আমাদের এখানে ম্যাক্সিমাম প্রাইসগুলো দেয় হলো সজীব ভাই। আমি আজকের ভিডিওতে একটু দেখাই দিই, এই যে যেমন এক ভাই পিসি নিচ্ছে। ভালো আছেন ভাইয়া? কি নাম আপনার? মিজান ভাই, ভালো আছেন তো না? ওকে, সো এই যে এখানে ভাই বিল করতেছে, সো সজীব ভাই প্রাইস দেয়, আমাদের এই স্যার প্রাইস দেয়, তারপরে এই যে এই ভদ্রলোক মাহমুদ ভাই, উনি প্রাইস দেয়, মামুন প্রাইস দেয়। সো এরা হচ্ছে প্রাইসিংটা করে, আমি কিন্তু প্রাইস দেই না, খুব একটা দেই না, মাঝে মধ্যে হয়তো 1-2 জনকে দিই। সো পিসি বিল্ডের ক্ষেত্রে যে আইডিয়াটা, এগুলাও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরাই সাজেস্ট করে থাকে। আপনাদেরকে আমি আরও বলেছি এর আগে, আজকে আবার নতুন করে বলতেছি, যারা পিসি বিল করতে চান ক্রিয়েটার্স কম্পিউটার থেকে, আপনারা বন্ধুবান্ধব, বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা অন্যান্য সব রেফারেন্স থেকে আইডিয়া নিয়ে আসেন। আইডিয়াটা আনবেন অন্য জায়গা থেকে, মার্কেটে আসার পরে 2-1টা শপ একটু ভিজিট করবেন, সেখান থেকে প্রাইসের আইডিয়া নিয়ে এসে সোজা আমাদের কাছে আসেন। দেন আমাদের প্রাইস দেওয়ার পরে যদি মনে হয় যে এখান থেকে নেওয়া যায়, তারপরে বিল করে নেন। পিসির ভিডিওগুলো দেখে দেখে যারা মনে করেন যে এই পিসির ব্যাপারে হয়তো হাসান ভাই কথা বলছে, হাসান ভাই ডিল করছে, বা হাসান ভাই প্রাইস দিছে, এগুলো আসলে ভুল ধারণা। এখানে যে কোম্পানিগুলো দিয়ে প্রোডাক্টটা বিল করা হয়েছে পিসিটা, সেটা নিয়ে আমরা ব্লগ করতেছি। সো এগুলাই আপনাদেরকে দেখাইতেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। সম্পূর্ণ আমার একটু কথা ছিল। জি বলেন। কথা হচ্ছে যে মানে আমার একটা ছোট্ট একটা গেমিং চ্যানেল ছিল। আচ্ছা আচ্ছা, মিস্টার এসএস গেমিং নামে। সাইজটা কি এতটুকু? হ্যাঁ, ছোট্ট ছোট্ট, দেখি কতটুকু? এতটুকু। এতটুকু। ওকে, সো ভাইয়ের একটা ছোট্ট গেমিং চ্যানেল আছে, সেখানে আমরা কি করব, ঢুকবো? হ্যাঁ, ঢুকবেন। মিস্টার এসএস গেমিং নামের একটা ছোট্ট একটা চ্যানেল আছে, তো এখানে যদি ভালো লাগে তো যাই আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওগুলো দেখেন, লাইক দিয়ে দেন। ওকে, সবাই একটু সাপোর্ট দিন। একটা কথা বলেন তো, এই যে সারাক্ষণ ব্লগটা করলাম, খুব আস্তে আস্তে কথা বলছেন, নিজের চ্যানেলের নামটা বলার সময় ভলিউমটা অটোমেটিক বাইরে গেল, কারণ কি? সো ব্যাপার না, জাস্ট জোকিং। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর হাসান ভাইয়ের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাই দেন। আল্লাহ হাফেজ।